সকলকে ধন্যবাদ। 5 স্টার সাউন্ড থেকে আজকে আমরা দেশ কোম্পানির 400 ওয়াট স্পিকার ফুল আনবক্সিং এন্ড সাউন্ড চেক করতে চলেছি। প্রথমে আমরা স্পিকারটির বক্সে লেখা তথ্যগুলিকে জানব। স্পিকারটি অরিজিনাল কি নকল কিভাবে চিনবেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। স্পিকারটির খামে প্রথমে দেশ কোম্পানির নাম দেখতে পাবেন, তার নিচে কোম্পানির আইএসও সার্টিফিকেট নম্বর, কোম্পানিটির সম্পূর্ণ ঠিকানা ও তাদের অফিস ও ফ্যাক্টরি নম্বর দেওয়া আছে। দেশ কোম্পানির 12 ইঞ্চি স্পিকারের সব ধরনের মডেলের লিস্ট দেওয়া রয়েছে। স্পিকারগুলি কত ওহমের, কত ওয়াট ক্যাপাসিটি, মডেল নাম্বার কত জেনে নিতে পারেন। বাজারে দেশ কোম্পানির নাম ব্যবহার করে অনেক হ্যান্ডমেড বা নকল দেশের স্পিকার পাওয়া যাচ্ছে। এই দুর্নীতির জন্য নতুন সাউন্ডম্যানদের নির্দেশাবলী দেওয়া হয়েছে। প্রতারণা থেকে বাঁচতে কোম্পানির দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। চলুন স্পিকারটি আনবক্সিং করি। বক্সের ভেতরে স্পিকারটি সঙ্গে শুধু একটি পলিথিন দেখতে পাবেন। স্পিকারটি কালো রং করা হয়েছে। স্পিকারটির পেছনে ফ্রেমের সাথে দেশ 400 ওয়াট স্পিকার, ট্রেডমার্ক নম্বর ইত্যাদি তথ্যের ব্র্যান্ডিং করা আছে। এয়ার পাসের জন্য একটি হোল রয়েছে। স্পিকারের ম্যাগনেটগুলিকে ঠিকঠাকভাবেই আঠা দিয়ে আটকানো হয়েছে। আশা করছি স্পিকারের ম্যাগনেট সরে যাওয়ার প্রবলেম হবে না। যদি সেরকম কোন প্রবলেম দেখা দিলে আমি তোমাদের নতুন কোন ভিডিওর মাধ্যমে জানাব। হাওয়া বাতাস প্রবেশের জন্য দাগ দাগভাবে কাটা ছিদ্র রয়েছে। দেশের 400 ওয়াট স্পিকারগুলিতে তার লাগানোর জন্য এই ধরনের জ্যাক লাগানো হয়েছে। এই সিস্টেমের স্পিকারগুলিতে সহজে তার লাগানো ও তার খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। স্পিকারের স্পাইডারের কোয়ালিটি ঠিকঠাক দেওয়া হয়েছে। স্পিকারের সামনের অংশের ফিনিশিং এবং পেপার কোয়ালিটি মোটামুটি দেওয়া আছে। ডাস্ট কেপগুলির কিছু কিছু জায়গায় আঠা বাদ পড়ে গেছে, সেই জায়গাগুলোতে আলাদাভাবে আঠা লাগালে ডাস্ট কেপগুলি খুলে যাওয়ার ঝুঁকিটা থাকবে না। স্পিকারের ফ্রেমের সাইজ 12 ইঞ্চি থেকে সামান্য বড়। স্পিকারের ভয়েস কয়েল কত, কোম্পানির থেকে কোনো তথ্য দেওয়া হয়নি। আমাদের অনুমান 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি মতো হবে। এই স্পিকারটির সম্পর্কে কোম্পানি থেকে কোনো তথ্য দেওয়া নেই। এই স্পিকারগুলি বেশিরভাগ কম্পিটিশন বাংলা বক্সের সেটগুলিতে ব্যবহার করা হয়ে থাকে। স্পিকারের কিছু সিনেমাটোগ্রাফিক শট তোমাদেরকে দেখায়।
চলুন স্পিকারটির ব্যাসের কোয়ালিটি ও সাউন্ড চেক করে দেখে নিন। Download from DJX Gamma. Got it. Got it. Got it. Remix. আমাদের আজকের ভিডিও এইটুকুই। স্পিকারটির সাউন্ডের কোয়ালিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুল বাংলা বক্স সেটআপ ভিডিও দ্রুত আসতে চলেছে। নোটিফিকেশনটি পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।